পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বরমার শুভ 127তম জন্মমাস উপলক্ষে মাতৃসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের মাতৃসম্মেলনের আয়োজন করেছেন শ্রীমতী রীতা সাহামা। প্রথমেই শঙ্খধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে সমবেত মায়েদের বিনতি প্রার্থনা শুরু হচ্ছে। সকল মায়েরা যার যার স্থানে বসে প্রার্থনা করবেন। जगत जियो भर मत पीरे नित चारु खानी ज्ञानी जोगी पिल रहे सब मन की धानी भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई राधा स्वामी धाम का मही भेद जनाई ऊंचा से ऊंचा देश है ओहो अधर टिकानी बिना शांत पाए नहीं शुत शब्द निशानी राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई बिरह अनुराग जगाय के घर पोछो भाई साधु संग कर सार रस मैंने पिया खाई प्रेम लगा गुरु चरण में कर पयुठे बेकल रहो तस पिया घर जाई दर्शन रस नित नित रहो गहे मन तिरताई सुरत चले आकाश में कर शब्द विलासा धाम धाम निरभत चले पावे निज घर वासा यही आशा मेरे मन बसे रहे चित उदासा विनय सुनो कृपा करो निज चरण निवासा तुम बिन कोई समर्थ नहीं जैसे मागू दाना प्रेम धार बरखा करो खोलो अमृत खाना दीन दयालो दया करो मेरे समरथ स्वामी शुकर करो गायत रहो नित राधा स्वामी तुम बिन कोई समरथ नहीं जैसे मागू दाना प्रेम धार बरखा करो खोलो अमृत खाना दीन दयालो दया करो मेरे समरथ स्वामी शुकर करो गायत रहो नित राधा स्वामी शुकर करो गायत रहो नित राधा स्वामी बार बार कर जोर कर सविनय कर पुकार साधु संग मही दौनित परम गुरु दाता कृपा सिंधु समरथ पुरुष आदि अनादि अपार राधा स्वामी परम पितो मैं तुम सदा आधार बार बार बल जाओ मन मन वर चरण पार नाम खोले मैं गाओ मेहर करी जस कृपा करो धन धन गुरुदेव दया सिंधु पुरन धनी नित करो तुम सेवो अचल भक्ति मही दो प्रभु दीनय दीनय नाथो हाथ कहा तुम मान करो अब राखो नित साथो दीन दयालु कृपा निधि काम क्रोध मद लोभ सब विधि
भगुन हार में प्रभु राखो मेरे लाचो दूंगार है अब मैं परा राधा स्वामी गुरु समरथ तुम बिने आरो न दूसरा अब करो दया पर तकश तुंगारे ती विलंब के दया करो मेरे साईया राव प्रेम की दात दुख सुख कछ भापे नहीं छूटे सब उत्पात दया करो मेरे साईया दयाओ प्रेम की दात दुख सुख कछ भापे नहीं छूटे सब उत्पात बार बार कर जोर कर सविनय कर पुकार साधु संग महिदानित परम गुरु दातार साधु संग महिदानित परम पिता दातार गुरुर् ब्रह्मा गुरुर्विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परम ब्रह्मा तस्मै श्री गुरुवे नमः अखंड मंडलाकारं दत्तं येन चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः अज्ञाननति विनाशं ज्ञानञ्जनं शलाकया चक्षुर्लमितं येन तस्मै श्री गुरुवे नमः सावरणं दत्तं येन अंकितशिष्णव चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः चिद्रूपेण परिव्याप्तं तैलकैशव चराचरं तत्पादं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमः नागरुरुधिकं दत्तं नागरुरुधिकं तपः तत्त्वज्ञात वर्णास्ति तस्मै श्री गुरुवे नमः मन्नातस्य जगन्नाथ मद्गुरुस्ति जगद्गुरु मदात्मा शब्दात्मा तस्मै श्री गुरुवे नमः गुरुरादिर्नादिशं गुरुपरं द्विवर्तं गुरुपरं तन्नस्ति तस्मै श्री गुरुवे नमः ब्रह्मानंदं परम सुखदं केवलं ज्ञानमूर्तिं नन्दातीतं गगनसदृशं तत्त्वमशाधिलक्ष्यं एकं नित्यं विमलचलं सर्वादि साक्षीभूतं भवातीतं दिगुरहितं सद्गुरुदं नमामि सद्गुरुदं नमामि सद्गुरुदं नमामि जय गुरु। आजकेर परमाराध्या जगत जननी श्री श्री बड़मार शुभ 127तम जन्ममास उपलक्षे श्रीमती रीता साहामा अनलाइन मातृसम्मेलनेर आयोजन करेछेन। सर्वप्रथमे परम प्रेममय श्री श्री ठाकुरेर काछे प्रार्थना करी जे श्रीमती रीता साहामा एवं तार परिवारेर अन्यान्य सदस्यरा जेन भालो थाकेन ও ঠাকুরকে নিয়ে চলেন। তার পরিবারের এবং পারিপার্শ্বিকদের মঙ্গল কামনায় আমরা সকলে 5 মিনিট ঠাকুরের দেওয়া মহানাম জপ করব।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থ নারীনীতি গ্রন্থ পাঠ করবেন শ্রীমতী বাসন্তী সাহামা, শ্রীরামপুর, আসাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থ নারীর নীতি থেকে পাঠ করছি। উন্নতির পথে তুমি যদি ভালোই থাকিতে চাও, জ্ঞানে, শান্তিতে ও সম্মানে, যদি তোমার জীবনকে উন্নতির পথে অতিবাহিতই করিতে চাও, তবে তুমি তোমার পুরুষের কাছে এমনতর শ্রীবাক চরিত্র ও সেবা লইয়া উপস্থিত হও, যাহাতে তিনি জীবন যশ ও বৃদ্ধিতে উন্নত ও অটুট হন। বাণী সংখ্যা 124। স্বস্তি স্বস্তি স্বস্তি। পূজনীয়া সাধনাদি রচিত মাতৃসম্মেলনের প্রথম স্তত্ব পাঠ করবেন কুমারী নবনীতা সরকার, মা, ফাইলাগুড়ি, আসাম। জয় গুরু। আমার ইষ্ট, আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার, তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক, তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। নারীর নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্য বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি, আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ ও দীর্ঘায়ু হও, আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি উচ্ছল হয়ে ওঠো পুলকে, জীবনে, যশে আর মহান সম্বেগে। নারী আমি অমৃতের অধিকারিণী, আশীর্বাদ করো যেন এই অফুরন্ত অমৃত দিয়ে নিপীড়িত, ব্যথিত, কর্মিষ্ঠ, আদর্শ, অনুপ্রাণ নরকে আমি অপূর্ব প্রাণন স্নানে স্নাত করিয়ে তোমার ওই দিকে তাকে আরও এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসার অধিকারিণী করেছ, আমি তোমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে সতেজদীপ্ত জীবনময় দেখতে চাই। তুমি এই শুভক্ষণে আশীর্বাদ করো যেন আমি এমনইভাবেই আমার চলায় তোমাকে, তোমার ইচ্ছাকে মূর্ত করে তোমার মহান অভিযানকে অবাধ করে তুলতে পারি। আমার অস্থিবৃদ্ধির পরম উদ্ধাতা, আমার প্রিয় পরম, জন্ম জন্মান্তরের বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমরা, আমাদের এই জীবন সার্থক হয়েছে, আমাদের জন্ম ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে। যুগের পর যুগ তপস্যা করেও দেবতারা যাকে মূর্ত করে তুলতে পারেননি, কত পূর্ণ ফলে সেই তোমাকে করেছি মূর্ত, অরূপ ভগবানকে করেছি মানুষ ভগবান, দয়াল, কত ভাগ্য আমাদের। প্রিয়তম, আজ এই শুভক্ষণে তোমার চরণ শুধু এই প্রার্থনা আমাদের, তুমি দীর্ঘায়ু হও, সুস্থ হও, সুখী হও, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আরও দাও আমাদের সেই প্রেরণা যা আমাদের সক্ষম করে তুলবে বাঁচাপাড়ার অপূর্ব সৌরভ ছড়াতে ছড়াতে, সপারিপার্শ্বিক আমাদিগকে তোমার জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে। অগদরদি বন্ধু, আমার সর্বস্ব, তুমি আমার জীবন, আমি জানি তোমার মতো বন্ধু, তোমার মতো প্রিয় আমার আর কেউ নাই। তোমার প্রতি কর্মে, প্রতি ভঙ্গিতে আমার এই বিশ্বাস দৃঢ়তর হয়। আশীর্বাদ করো দয়াল, আমি যেন মুহূর্তের জন্য ভুলি না তুমি আমার প্রেষ্ঠ, তুমি আমার অনুকূল, তুমি আমার শ্রেষ্ঠ। তাই প্রার্থনা দাসীর, তোমার জীবন চিরবর্ধনে বর্ধিত হয়ে উঠুক, তোমার বৃদ্ধি আমার বুদ্ধিকে স্পর্শ করুক, আমার নারীত্ব ধন্য হোক, সার্থক হোক তোমার নারীর নীতি প্রতিপালনে। অগো প্রিয় রাজাধীরাজ সম্রাট, তুমি থাকো, তুমি বাঁচো আমাদের জীবন চলনার প্রতি পদক্ষেপে ধ্বনিত হয়ে উঠুক। স্বস্তি স্বস্তি স্বস্তি। পাঁচালী গীত পরিবেশন করবেন কুমারী নবনীতা সরকার, মা, ফাইলাগুড়ি, আসাম। জয় গুরু। তোরা শোনো রে ভাই, তোরা শোনো রে ভাই, বলে যাই বাঁচা বাড়ার পথ, সে পথে চলেছে ঠাকুর অনুকূলের রোদ। শোনো পূর্ণ কথা, শোনো পূর্ণ কথা, তার বারতা গহি বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। এলো সোনার মানুষ, এলো
সোনার মানুষ মহাপুরুষ অনুকূল রায় পাপী তাপি উদ্ধারিতে সোনার বাংলায় গ্রাম হিমায়তপুরে গ্রাম হিমায়তপুরে পদ্মা তীরে জেলা পাবনায় শিবচন্দ্র চক্রবর্তী অতি সদাশয় মাতা মনমোহিনী মাতা মনমোহিনী তার গৃহিণী অতি পুণ্যবতী যার গৃহে জন্ম নিলেন ত্রিলোকের পতি করে গৃহে আলো করে গৃহে আলো প্রেমময় ঠাকুর অনুকূল যার লক্ষ লক্ষ শিষ্য পূজে চরণ রাতুল তার রূপ দেখে তার রূপ দেখে ভাব দেখে কহনে না যায় ভুবন মোহন রূপে সবারে ভোলায় শোনো তার মহিমা শোনো তার মহিমা মাধুরী মা নাহি পারাবার নর রূপে এলো সে যে দেব অবতার শোনো ধর্মের কথা শোনো ধর্মের কথা তার বারতা অতি চমৎকার পাচা বাড়ায় আসল নীতি ধর্ম করো সার করো খাদ্য বিচার করো খাদ্য বিচার সদাচার ঋষি বাক্য পালো প্রতিবেশীর সেবা করে ইষ্ট পথে চলো এই তো আর্য নীতি এই তো আর্য নীতি ধর্ম নীতি হিংসা দেশ ছাড়ো হিন্দু বৌদ্ধ মুসলমান যে যার পথে চলো পালো বর্ণাশ্রম পালো বর্ণাশ্রম করো প্রেম ইষ্ট কর্ম করো যজন যাজন ইষ্ট ভীতি যথা পালো পালো সস্তইনী পালো সস্তইনী মহান বাণী পালন করো ভাই ত্রিজগতে নামের সম ঔষধার নাই এ তো বাঁচার পথ এ তো বাঁচার পথ ভিন্ন মত অন্য কিছু নাই বিধি মতে অনুলমে বিয়ে করো ভাই করো আর্য সমাজ করো আর্য সমাজ বাড়াও ধাঁচ আর্য কৃষ্টি রাখো বুদ্ধ ঈশ্বর রসুল কৃষ্ণের সমান চোখে দেখো তারাই পূর্বতন তারাই পূর্বতন বর্তমান ঠাকুর অনুকূল তার বিধি মেনে চলো কাটাও মনের ভুল পাবে মহাশান্তি পাবে মহাশান্তি যাবে ভ্রান্তি পাবে সত্য যুগ কালো বাজার ভ্রষ্টাচার যাবে মহারু হাইরে ভয় নাই হাইরে ভয় নাই টানো ভাই অনুকূলের রথ ধর্ম নষ্ট নাহি হবে পাবে বাঁচার পথ এই সৎসঙ্গে এই সৎসঙ্গে মহারঙ্গে করো বিহার অধম সন্তান ভোজে পদ যুগল তার জয় পুরুষোত্তম জয় পুরুষোত্তম রসুলাম বুদ্ধ যিশু নাম শ্রী চৈতন্য শ্রী অনুকূল কৃষ্ণ ঘনশ্যাম কৃষ্ণ ঘনশ্যাম বন্দে পুরুষোত্তম। মাতৃ সম্মেলনের সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমতী সুমনা কুশারিমা শ্রীরামপুর আসাম। ॐ जय जय अनुकूल श्याम राधा रमन हे मोहन मोहन मुरली धरे घनश्याम प्रभु मुरली धरे घनश्याम मानव रूपे आसि तोराई जगत वासी निये तुमि अनुकूल नाम ॐ जय जय अनुकूल श्याम जो जन जाजो निष्ट भीति भर भक्त जने करो दान भक्त जने करो दान शास्त्र सदा
प्रभु सतनाम, ओम जय जय अनुकूल शाम, उषाय निशाय जागरणी निद्रा जपि राधा स्वामी नाम, जेनु जपि राधा स्वामी नाम, भक्त जनेर मिलोति हाय जेनु चरणे गति ए शुभ मानुष्काम, ओम जय जय अनुकूल शाम, ओम जय जय अनुकूल शाम, जय जय अनुकूल शाम। मातृसम्मेलनेर संगीत परिवेशन करबेन श्रीमती शिप्रा शाहमा, श्रीरामपुर, आसाम। আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, মাঝে কতই সুন্দর রূপে নেই গো তুলনা, যোজন যাজন ইষ্ট ভীতি করেন যেজনা, ও ভাই যোজন যাজন ইষ্ট ভীতি করেন যেজনা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, মাকে এক মনেতে না ডাকিলে কেউ তো তাকে দেখে না, এক মনেতে না ডাকিলে কেউ তো তাকে দেখে না, কেউ তো তাকে দেখে না, কেউ তো তাকে দেখে না, এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, মায়ের চরণেতে নূপুর বাজে তাও কি তোমরা শোনো না, চরণেতে নূপুর বাজে তাও কি তোমরা শোনো না, তাও কি তোমরা শোনো না, তাও কি তোমরা শোনো না, এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, আমরা সবাই করি বন্দনা এই আসরে এলেন বড়মা, জয় গুরু। মাতৃসম্মেলনের সঙ্গীত পরিবেশন করবেন কুমারী নবনীতা সরকার, মা, ফাইলাগুড়ি, আসাম। জয় গুরু। তুমি বিনা কে গাও গো আছে আমার, তুমি বিনা কে গাও গো আছে আমার, সীমা ধার মাঝে তুমি আমি ভরি লাগে, সীমা ধার মাঝে তুমি আমি ভরি লাগে, আলোর প্রসাদ তুমি দাও নিবার, তুমি বিনা কে গাও গো আছে আমার।
জয়গুরু। আমাদের মাতৃসম্মেলনের প্রায় শেষ লগ্নে আমরা এসে গেছি। এতক্ষণ ধরে আমরা দিদি ও মায়েদের কণ্ঠে ঠাকুরের মনোমুগ্ধকর গান শুনলাম। এখন ইষ্ট প্রসঙ্গে আলোচনা করবেন কুমারী রীতা সাহামা, খারুপেটিয়া, আসাম। বন্দে লোকতিলকং সত্যতবার্তা বিভূষণং অমরকৃত্যুৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবনজীবনং সৎপুরুষং। অনলাইন মাতৃসম্মেলনে জড়িত সকলকে আমার রানন্দিত জয়গুরু। আজকে শ্রাবণী পরিক্রমার দ্বিতীয় দিনে আমি ইষ্ট প্রসঙ্গে কিছু বলতে যাচ্ছি। ঠাকুরের দেওয়া বিধান যজন যজন ইষ্টভীতি, সেই ইষ্টভীতি নিয়ে একটা ছোট্ট ঘটনা বলবো। ঠাকুর ইষ্টভীতি সম্পর্কে বলেছেন, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। ইষ্টভৃতি ইষ্টকেই কেন দিতে হয়, আর কেনই বা দিই, সেই কথাই বুঝতে পারবো। দুজন স্বামী স্ত্রী ভিক্ষুক ছিল, তারা ভিক্ষা করেই জীবন নির্বাহ করত। তারা যখনই ভিক্ষা করতে যেত, প্রায় প্রায়ই শুনতে পেত মানুষের কাছ থেকে যে অনুকূল চন্দ্রের দীক্ষা নিলে নাকি জীবন পরিবর্তন হয়, উন্নতি হয় জীবনে। তারাও ভাবলো, আমরা তো গরিব, ভিক্ষা করে খাই, ভিক্ষা করে জীবন চালাই, আমরাও দীক্ষাটা নিয়ে ফেলি, তাহলে আমাদেরও জীবনের পরিবর্তন হবে। সেটা ভেবে তারা দীক্ষা নিল, ভেবেছিল যে তাদের আর ভিক্ষা করতেও লাগবে না, জীবনে যখন পরিবর্তন হবে। ওনারা দীক্ষা নিল, দীক্ষা নেওয়ার এক বছর কেটে গেল। তারা ভাবছে, মানুষ বলতো ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিলে উন্নতি হয় বলেছিল, কিন্তু আমাদের জীবনে তো কোনোই উন্নতি হলো না। আমরা আগেও সেই ভিক্ষা করেই খেতাম, এখনই সেই ভিক্ষা করেই খাই, তাহলে লাভ কী হলো? তখন স্বামী স্ত্রী ভাবলো যে আমরা যে এক বছর ইষ্টভৃতি করেছি আর পাঠিয়েছি, সেগুলো ফেরত আনব। তো এই ভেবে ওনারা স্বামী স্ত্রী দেওঘর অভিমুখে যাত্রা করলেন, যে ঠাকুরের কাছ থেকে ইষ্টভৃতির পয়সাগুলো ফেরত আনবে। শ্রী শ্রী ঠাকুর বরদাকে বললেন, বড় খোকা, দুজন লোক আসছে, এত টাকা ইষ্টভীতি সেগুলো আলাদা করে রাখ, আমি যখন বলবো তখন তাদের দিয়ে দিবি, আর বলবি টাকা নিয়ে আমার কাছে আসতে। তারা যখন মন্দিরে আসলো, স্বামী স্ত্রী, তখন দেখতে পেলো যে ঠাকুরের সম্মুখে বহুত মানুষ, এত লোকের সমাগমে তারা কি করে ঠাকুরের কাছে ইষ্টভীতির টাকাটা চাইবে, সেটা ভাবতে লাগলো। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তাদের দূর থেকেই দেখে ফেলেছেন, দেখার সাথে সাথেই বললেন যে বড় খোকার কাছে ইষ্টভীতির টাকা রাখা আছে। বর্দার কাছে যখন ইষ্টভীতির টাকা আনতে গেল, তখন বর্দা ইষ্টভীতির টাকাগুলো দিয়ে বলল যে শ্রী ঠাকুরের ঠাকুর বলেছেন ইষ্টভীতির টাকা নিয়ে ঠাকুরের কাছে যেতে। তারা বর্দার কাছ থেকে আবার ঠাকুরের কাছে ইষ্টভীতির টাকাগুলো নিয়ে গেল। তখন ঠাকুর বলল যে এই টাকাগুলো দিয়ে বিস্কুট কিনে কুকুরকে খাওয়া। তারা স্বামী স্ত্রী ঠাকুরের কথা মতেই সেই ইষ্টভীতির টাকাগুলো দিয়ে বিস্কুট কিনে আশ্রমের কুকুরগুলোকে খাওয়ালো। কুকুরগুলো বিস্কুট খাওয়ার সাথে সাথেই মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে লাগলো। কুকুরের এরকম ছটফটনায় দেখে আশ্রমের আরও কয়েকজন কর্মী গুরুভাইরা এদের দেখে ধরে আনলো, ধরে নিয়ে ঠাকুরের কাছে নিয়ে গেল। ঠাকুরের কাছে গিয়ে বলল, ঠাকুর, এরা বিস্কুটের সাথে কী যেন মিশিয়ে খাওয়াচ্ছে কুকুরগুলোকে, এখন কুকুরগুলো মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। তখন ঠাকুর বলল, আমি এদের বলেছি ইষ্টভীতির টাকা নিয়ে বিস্কুট কিনে খাওয়াতে। তখন ঠাকুর ভিক্ষুকদের বললেন, যারা আমাকে প্রাণে প্রাণে ইষ্টভীতি দেয়, আমি তাদের ইষ্টভীতি নিজ হাতে গ্রহণ করি, আমি তাদের আপদ বিপদ থেকে রক্ষা করে থাকি, তাদের সব পাপ তাপ আমি বহন করি। যারা ঠিকভাবে ইষ্টভীতি করে, তার অপমৃত্যু কখনো হতে পারে না। তাই ঠাকুর বলেছে, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনেই আনে সবার পরিত্রাণ। আমরা সৎসঙ্গী হয়ে আমাদের একটাই কর্তব্য হওয়া উচিত, ঠাকুরের বিধান যজন যজন ইষ্টভীতি, সেটা যাতে আমরা প্রত্যেকেই ঠিকভাবে পালন করতে পারি। এতেই ঠাকুর খুশি হয় আমাদের জন্য। আমাদের নিজের ভালো হয় সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের কর্তব্য। এই বলেই আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। জয়গুরু। এবারে সমবেতভাবে জয় রাধে কীর্তন।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, ছাড়ো রে মন কপট চাতুরি বদনে বলো হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম, ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন ভবের আশা অজপনামে করো রে নেশা, রাধে গোবিন্দ নামতে বদনে লয়ে নয়ন নীরে সদয় ভাসরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলো রে, ছাড়ো রে মন কপট চাতুরি বদনে বলো হরি হরি, হরি বল হরি বল হরি বল হরি হরি বল, হরি বল হরি বল হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল, হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম, ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন ভবির আশা অজপনামে করো রে নেশা, রাধা বল রাধা বল রাধা বল রাধা বল, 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 রাধে গোবিন্দ নামতে বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। এবারে পুরুষোত্তম ধ্বনি দেবেন কুমারী নবনীতা সরকার, মা ফাইলাগুড়ি আসাম। বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয়, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয়, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, সতনাম কি জয়, মাতৃ সম্মিলন কি জয়, বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বিশ্বপিতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।